বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের এলইডি লাইট খারাপ হয়ে গেলে কিভাবে সারাতে হয় বা মেরামত করতে হয় তা ভিডিও করে দেখাচ্ছি। একটু মন দিয়ে দেখলে আপনারাও নিজের বাড়ির এলইডি লাইট বা বাল্বগুলো এলইডি লাইট বা বাল্ব এগুলো ফেলে না দিয়ে নিজেরাই খুব সহজে সারিয়ে নিতে পারবেন। 9 ওয়াট ফিলিপসের একটা এলইডি বাল্ব নিয়েছি। এই বাল্বটা খারাপ, এটা সারাতে এই একটা সর্না, এই একটা টেস্টার, এটা সর্নাটাকে টেপ দিয়ে মুড়িয়ে নিয়েছি। যদি কোনো লাইনের শর্ট থাকে এটা সর্নায় হাত দিলে যাতে হাতে কোনো টাচ না পায়, 220 ভোল্ট বা কারেন্ট কোনো ব্যাক করে না আসে, সেই জন্যে সর্নাটার গায়ে টেপ সাঁটিয়ে দিয়েছি। একটা হোল্ডার, প্লাগ, এইগুলো সরঞ্জামগুলো নিয়েছি। এবার কিভাবে সারাচ্ছি আপনারা দেখুন। এই যে 9 ওয়াটের ফিলিপসের একটা এলইডি বাল্ব নিয়ে নিয়েছি। এর পুরনো বাল্ব, এটা খারাপ হয়ে গেছে। দেখুন, এই যে প্লাগে লাগিয়ে দিলাম, এখন কিন্তু লাইট জ্বলছে না। টপটা খুলে নিলাম। এই যে বাল্বের মধ্যে এখানে আছে একটা কালো তার, লাল তার। এটা লাল তারটা হচ্ছে পজিটিভ আর এই কালো তারটা হচ্ছে নেগেটিভ। এটা প্লেটের ওপর সেট করা আছে। এইগুলো প্রত্যেকেই কিন্তু একটা করে এলইডি, এই একটা এলইডি, একটা এলইডি, একটা এলইডি, একটা এলইডি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা এলইডি। আর এখানে 220 ভোল্ট সার্কিট, এখানে ভেতরে একটা সার্কিট আছে। সার্কিটটা পরে খুলে আপনাদের দেখাচ্ছি। এবার এখানে লাইন এসছে কিনা এই টেস্টারের মাধ্যমে দেখে নিই। এই দেখেন আলো দীপ দীপ করছে, তার মানে এখান থেকে কারেন্টটা 220 দিয়ে এই বাল্বে এসছে, কিন্তু জ্বলছে না। এই একটা এতে ঠেকালাম, এতে টেস্টার ঠেকালাম, এতে ঠেকালাম, এটা জ্বলছে। এই দেখেন এটা জ্বলছে না, এটাও জ্বলছে না, এটাও জ্বলছে না, এটাও জ্বলছে না। এবার কোনটা খারাপ আছে সেটা এই জন্যে সর্না নিলাম। এই যে সর্নাটাকে উপরে সেলোটেপ দিয়ে সাঁটিয়ে নিয়েছি যাতে হাতে কারেন্ট না লাগে। এবার এই সর্না দিয়ে এই প্রতিটা এলইডি এই যে শর্ট করব। যদি খারাপ থাকে এই যে, তাহলে এই যে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। ঠিক আছে। এই এলইডিটা শর্ট করলে জ্বলে যাচ্ছে, তার মানে এই এলইডিটা পার্টিকুলার এই এলইডিটা খারাপ আছে।
তার মানে এখান থেকে কারেন্টটা এই পাশে ফ্লো হচ্ছে না। তাহলে এটাকে, এই লাইটটাকে আমি এলইডিটাকে হয় নতুন এলইডি বসিয়ে দেওয়া যায়, আর না হলে সোল্ডারিং এখান থেকে শর্ট করতে হবে। তাহলে এইটা শর্ট করা যাক। মানে এখান থেকে এখানে জাম্পার দিয়ে কানেকশান করে দেবো, যাতে এখান থেকে কারেন্টটা এই পাশে ফ্লো হয়। কারেন্টটা এই পাশে আসছে কিন্তু এই পাশে যাচ্ছে না, তার মানে এলইডিটা এই খারাপের জন্যে হচ্ছে না। এই চিমটার সাহায্যে আমরা বুঝতে পেরে গেলাম যে কোন এলইডিটা খারাপ, বুঝতে পারছেন? এই দেখুন, এটা শর্ট করলেই এলইডি জ্বলে যাচ্ছে। এবার দেখেন কেমন লাইট জ্বলে গেল। পরিয়ে দিলাম। এটার মধ্যে কি কি থাকে? একটা ড্রাইভার, এই একটা কন্ডেন্সার, আইসি। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনারা এই লাইট, এই বাল্ব সারানোটা তো দেখলেন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। গুড নাইট।